মাসিমণি দেখো মাছ কাটছে। এই মাছটা রান্না করা হবে। এটা হচ্ছে শোল মাছ। মাসিমণির বডিটা একদম নড়বড় নড়বড় করছে। আর কতলা না বেশি পাতলা হয়ে গেল আর থাকে না। আজকে মাসিমণির বাড়িতে এই মাছের ঝোলটা তৈরি হবে। মাসিমণি গোটা দাও আমার মাথা দিয়ে একটা পিস বেরোবে না? না তাহলে আর মাথা কি থাকবে? এই না হলে মাসিমণি আমরা এসে আরো খাটনি বাড়ালাম। কিসের? এই আবার মাছ। দেখো উনুনে আগুন দেওয়া হয়ে গেছে। নতুন উনুন তৈরি করে দিয়েছে মাসি। এই যে বাবু বাবু মাছটা দেখো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি গরম জল দিয়ে। এবার হলুদ, লবণ, এবার লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। মাছ ভাজা হচ্ছে। মাছ ভাজা হয়ে গেছে। মাছ ভাজা হয়ে গেছে। ফোড়নের জন্য জিরা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ ভাজা দিয়ে দিলাম। আলুটা দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো, লবণ, এবার রসুন বাটা দিয়ে দেওয়া হলো। এখন কিন্তু রান্না করছে আমার মাসিমণি। মাসিমণি রান্না করছে এবার। এবার জিরা বাটা, জিরা বাটা দেওয়া হলো। দেওয়া হলো লঙ্কা বাটা, কাঠের আগুনে দেখো কড়াইটা একদম পুড়ে গেছে তেলে। এবার জল দিয়ে দেওয়া হলো। ঝোল ফুটে আলু প্রায় সেদ্ধ হয়ে গেছে। ভাজা মাছগুলোর পিস দিয়ে দেওয়া হচ্ছে।
দেখো এবার গরম মশলা বাটা দিয়ে দেওয়া হচ্ছে। দেখো কাঠের আগুনে রান্না করা ঝোল রেডি হয়ে গেছে, মাছের ঝোল। মাছটা একটু ভাজা বেশি হয়ে গেছিল, বুঝতে পারিনি, প্রথমবার তো কাঠের আগুনে রান্না করছি।